আসসালামু আলাইকুম। হ্যালো ইউটিউবার, সামিয়া কুকিং টিউটোরিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে কিভাবে দেশি মুরগি সুস্বাদু করে রান্না করবেন। আমাদের এই ভিডিওটা পুরোপুরি দেখুন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বেল বাটন অন করে রাখুন। প্রথমে কুমড়ার উপরিভাগের শক্ত ছোলাগুলো কেটে এভাবে ফেলে দিন। এরপর এক সাইজের বড় বড় টুকরো করুন। এবার মুরগিটাও সুন্দর করে পিস পিস করে কেটে নিন। রান্না শুরু করা যাক। রান্নার উপকরণ দেখুন: আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, 5 থেকে 7টি এলাচি, কিছু দারচিনির গুঁড়ো ও 2টি তেজপাতা। এবার কড়াইতে আপনার তরকারি অনুযায়ী পরিমাণ মতো তেল দিয়ে নিন। এরপর এক এক করে মশলাগুলো তৈলে ছেড়ে দিন। মশলাগুলো তৈলে ভালো করে ভেজে নিন, কড়া করে ভেজে নিন। এরপর 2 চামচ মরিচ গুঁড়া দিয়ে নিন। পর 2 চামচ হলুদ গুঁড়া দিন। একটু পানি দিন। কিছুক্ষণ মশলাটা ভালো করে ভুনা করুন। এখন পরিমাণ মতো একটু লবণ দিন। এবার মাংসগুলো দিয়ে নিন এবং কুমড়ের টুকরোগুলো ছেড়ে দিন। ভালো করে মশলার সাথে ভুনা করতে থাকুন। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলুন। এবার ঝোল দিন। পরিমাণ মতো আপনি ঝোল দিয়ে নিন। কিছুক্ষণ এভাবে রান্না করতে থাকুন। যখন ঝোলের পরিমাণ কমে আসবে, ঝোলটা মাখো মাখো হয়ে যাবে, তখন নামিয়ে ফেলুন। বাস হয়ে গেল আজকের রান্না, মিষ্টি কুমড়ো দিয়ে মুরগি রান্না। আমার এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।